কি গো বন্ধুরা, এই যে এখন কি আছে নেননি কেলা গাছের থোড়া রে এই হলো যে মুসি আছে, কাডল আছে না, কাডল গাছের মধ্যে যেগুন কাডল ন সেগুন আর মুসি কয় মুসি। কেলা গাছের থোরের ভিতরে কেলা যেগুন কেলা পিছনে লেদা লেদা চুটকিয়া কেলা যেগুন সেগুনের দেখছেন না কিয়া করি লাগে। এই যে কুইয়া কুইয়া ফেফে ফেফে কুইয়া বুঝছেন না, কুইয়া কই আরে ফেফে। আর যে একদিন দিয়ে জেন্ডা বানামু বানাইলাম পুরা বানা একদম তেনা তেনা করি এলাম, ঠিক আছে না? দেখতে থাকে বন্ধু, তুমি কি কাটতেছো? পেঁপের আন্ডা কি কই এনেছি বাসা? লাসা লাসা না পেঁপেরে কুন্নে কুন্নে কুইয়া, কুন্নে আবার অনেকে আবার কইয়া আছে নে, কইয়া বা কুইয়া কুন্নে কইয়েরি কুইয়া। এটাতে আবার কথা আছে, অনেকে মনে করে যে কইয়া কুইয়া এখানে জামিলা আছে। এটাতে মূলত আন্ডা হেনি রেছে, এটা বুঝছেন নি মানছে মনে করে ঘুরাই কান্দে